নমস্কার বন্ধুরা, সেন্ট্রাল রেলে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ করা হবে গ্রুপ সি ক্যাটাগরিতে। করোনা মহামারীর জন্য রেলে অনেক আইসোলেশন ওয়ার্ড তৈরি করা হবে, এই জন্য অনেক কর্মীর প্রয়োজন, তাই এই কর্মী নিয়োগ করা হবে। বেতন কিন্তু দেওয়া হবে রেলের যে নিয়ম, সেই নিয়ম অনুসারেই কিন্তু বেতন দেওয়া হবে। এখানে ভারতবর্ষের যে কোনো রাজ্য অথবা জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু আপনারা আপনাদের বাড়ি বসে অর্থাৎ অনলাইনে করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো আবেদন চার্জ লাগবে না। এবং এই আবেদনের জন্য বয়স কত চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী থাকা দরকার এবং আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং যারা চ্যানেলটির প্রথম দর্শক তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন সমস্ত চাকরির আপডেট খবর সবার আগে পাওয়ার জন্য। আমরা চলে এসেছি যে সেন্ট্রাল রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এখানে কিন্তু যে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে এবং এই নিয়োগ কিন্তু হবে 6/4/2020-তে। এইখানে কিন্তু ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তাহলে চলুন এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই নিয়োগের যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্মে আমরা চলে আসছি। এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে দেখুন নাম, ডেট অফ বার্থ, প্রেজেন্ট এজ এবং ফাদার্স নেম, হাজব্যান্ড নেম, রিলিজিয়ন, ন্যাশনালিটি, করসপন্ডেন্স, অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে। এইগুলো কিন্তু আপনারা ভালো করে দেখে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু এখানে দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশনও দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে। এগুলো দেখে কিন্তু আপনাদের ভালোভাবে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এই ফর্মটিকে কিন্তু আপনাদের পাঠাতে হবে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে। সেই ওয়েবসাইটটি কী আছে আমরা একটুখানি চলুন দেখে নিই। এখানে ওয়েবসাইটটি আপনারা দেখছেন www.cr.indianrailways.gov.in এবং এখানে কিন্তু যে আবেদনের লাস্ট ডেট, সেই আবেদনের লাস্ট ডেট কিন্তু এখানে আছে 6/4/2020। 6/4/2020 কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট। আমরা চলুন দেখে নিই কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। প্রথম পোস্ট হচ্ছে নার্স, স্টাফ নার্স। এখানে স্টাফ নার্স নিয়োগ করা হবে টোটাল 44টি। এখানে এজ দেওয়া আছে, এজ কিন্তু 20 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে 3 বছরের নার্স অ্যান্ড মিডওয়াইফারি পাস হতে হবে এবং বিএসসি নার্স হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর কিন্তু আছে হেলথ ইন্সপেক্টর কিন্তু নিয়োগ করা হবে 3 জন। এখানেও কিন্তু বয়স 18 থেকে 33 বছরের মধ্যে। এখানে বিএসসি পাস দরকার এবং ডিপ্লোমা অফ হেলথ স্যানিটারি ইন্সপেক্টর হলেও কিন্তু আবেদন করতে পারবেন। এরপর কিন্তু আছে ফার্মাসিস্ট কিন্তু 5 জন নিয়োগ করা হবে এবং এখানে বয়স 20 থেকে 35 বছরের মধ্যে এবং 10+2 পাস হতে হবে এবং ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্টে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন হসপিটাল অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হবে 52 জন, 18 থেকে 30 বছর বয়স এবং মাধ্যমিক পাস হতে হবে। এরপর আছে হাউসকিপিং অ্যাসিস্ট্যান্ট, এখানেও কিন্তু নিয়োগ করা হবে 68টি এবং বয়স 18 থেকে 30 বছরের মধ্যে, অনলি মাধ্যমিক পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আরও SC ST-দের বয়স এজের যে আছে ছাড় আছে, সমস্ত কিছু দেওয়া আছে। আপনারা কিন্তু সমস্ত কিছু এখানে দেখে নেবেন। এবং বন্ধুরা, এই নিয়োগটি কিন্তু করা হবে 3 মাসের জন্য, অনলি 3 মাসের জন্য কিন্তু এই নিয়োগটি করা হবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এখানে কিন্তু যে বেতন কিন্তু যারা রেলে কাজ করে তাদের মতোই কিন্তু বেতন দেওয়া হবে, তাই আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, থ্যাংক ইউ।